হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চিকেন বল বানাবো। প্রথমে আমি মিক্সিতে বোনলেস চিকেন দিলাম, তার মধ্যে রসুন আদা কুচি দিলাম, ধনেপাতা কাঁচা লঙ্কা কুচি। এবার দেব পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আচ্ছা, আর লেবুর রস। এবার দিলাম গরম মশলা গুঁড়ো আর পাউরুটি। এবার নুন দিলাম। এবারে ভালো করে পেস্ট করে নেব। এই যে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে কিছুটা নিয়ে এরকম গোল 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 করে তারপরে ব্রেড ক্রাম্পের মধ্যে দেব। এই যে এরকম করে রাখবো। এবার ডিপ ফ্রাই করব। ওফ, কি দুর্দান্ত হয়েছে!